হ্যালো দুবলাগিরি, সো কেমন আছো সবাই? দীঘাপুরীর নাম শুনে শুনে কি কান পচে গেছে? মন কি চাইছে নতুন কোন একটি সি বিচের খোঁজ? তাহলে সেই সমস্যার সমাধান করতে চলেছি আজকের এই ভিডিওতে। কারণ কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরে এমন একটি সি বিচে আজকে আপনাদের নিয়ে যাব, যেখানে পাবেন একাধারে সমুদ্রের গর্জন আর অন্যদিকে পাবেন অরণ্যের শান্তি, আর সাথে রয়েছে অঢেল খাবার দাবার। So it's me Shovendu. Welcome you all to Dublagadi Sea Beach Camp. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. হাতে মাত্র দুদিন সময়, অথচ প্রিয়জন ও পরিবারকে নিয়ে যেতে চাইছেন নতুন কোনো জায়গার সন্ধানে। কিন্তু শত চেষ্টা করেও দীঘা মন্দারমণি ছাড়া নতুন কোনো জায়গার কথা মাথায় আসছে না। তাহলে সেই চিন্তা এবারে ভুলে যান, কারণ আজ আপনাদেরকে নিয়ে যেতে চলেছি এমন একটি জায়গার খোঁজে যেখানে পাবেন একাধারে সমুদ্রের গর্জন আর অন্যদিকে রয়েছে অরণ্যের শান্তি। এই দুইয়ের সংমিশ্রণে তৈরি হয়েছে এই দুবলাগদি সি বিচ ক্যাম্প। তো চলুন আমার সাথে আজকের এই ভার্চুয়াল জার্নিতে, যা আপনাদের মনকে এক নতুন রাঙিনায় সাজিয়ে তুলবে, আর সাথে থাকছে দুর্দান্ত সব খাবার দাবার, যা আপনাদের পুরো সপ্তাহের ক্লান্তি ও পরিশ্রমকে নিমিষের মধ্যে ভুলিয়ে যেতে বাধ্য করবে। তো চলুন পশ্চিমবঙ্গ থেকে মাত্র 2.5 ঘন্টা দূরে এবং কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরে দুবলাগদির ওশেন বিচ রিট্রিট ক্যাম্পে। তো এখানে সবার আগে বলে দিই, আপনারা এই ওশেন ব্রিজ রিট্রিটে বা এই দুবলাগদিতে এখানে কীভাবে আসবেন। এখানে আসার জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে গিয়ে আপনারা হাওড়া থেকে যদি সকাল 8:30-এর ফালাকনামা এক্সপ্রেস ধরে নেন, 11:30টার সময় আপনাদেরকে বালেশ্বরে নামিয়ে দেবে। সেখান থেকে আপনারা টোটো বা অটো বুক করে চলে আসতে পারেন এই গোল্ডেন রিট্রিট সি বিচে। এছাড়াও রয়েছে শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস। তো শালিমার থেকে ধৌলি এক্সপ্রেস ধরেও আপনারা আসতে পারেন। ধৌলি এক্সপ্রেস 9:15 নাগাদ ছাড়ে শালিমার স্টেশন থেকে, সেটা ধরেও যদি আসতে চান তো আসতে পারেন। ওটাতেও আপনারা মোটামুটি 12:30 থেকে 1:45-টার মধ্যে বালেশ্বরে নামিয়ে দেবে। তো আমি এখন রয়েছি বালাসোর স্টেশনে, আর আমার পেছনেই রয়েছে ঠিক বালাসোর স্টেশন, আর এদিকে রয়েছে অটো স্ট্যান্ড, অটো টোটো। তো এখান থেকে আপনারা অটো বা টোটো বুক করে চলে যেতে পারেন আপনাদের বুক করা ক্যাম্পে। তো কত টাকা ভাড়া হচ্ছে, মোটামুটি বলতে গেলে 700 থেকে 900 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এখান থেকে, টোটো থেকে শুরু করে আপনার অটো। আচ্ছা, আর একটা জিনিস বলার আছে, যারা আমার মতন যদি হঠাৎ করে এরকম প্ল্যান করেন এই ট্যুরটার জন্য, তাহলে ভাবছেন যে টিকিট কী করে বুক করবো বা টিকিট তো পাবো না, কোনো অসুবিধা নেই। ধৌলি এক্সপ্রেস যে ট্রেনটা রয়েছে, যেটা শালিমার থেকে ছাড়ে, ওটার যদি জেনারেল টিকিট কেটে আপনারা আসেন তাহলে অনায়াসে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ট্রেনটা সেরকম ভিড় হয় না। জেনারেল টিকিটের দাম পড়ছে কি 105 টাকা শালিমার থেকে। ট্রেন থেকে যখন বালেশ্বরে নেমে অটো করে আমাদের গন্তব্যস্থলে রওনা হলাম, তখন বেলা গড়িয়ে প্রায় দুপুর ছুঁই ছুঁই। শীতকালের দুপুরের মেঠো রোদ গায়ে মাখতে মাখতে আর চারিদিকে সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে আমাদের অটো পৌঁছে গেল আমাদের গন্তব্যস্থান ওশেন বিচ রিট্রিট ক্যাম্পে। ক্যাম্পে ঢুকতেই চোখ ছানা বড়া হয়ে গেল, যেন এক গোটা গ্রামকে এই ক্যাম্পের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। চারিদিকেই বাঁশ, মাটি ও বেড়া দিয়ে তৈরি কাজ, আর ঠিক ক্যাম্পের পেছনেই সুবিশাল গভীর ঘন জঙ্গল। এইসব দেখতে দেখতেই মনটা বেশ ভালো হয়ে গেল, আর তারপরই চলে আসলাম আমাদের আগে থেকে বুক করে রাখা মাড হাউসে। এখানে মাড হাউস মানে শুধু নামেই মাড হাউস না, পুরো বাড়িটাকেই মাটি এবং বেড়া আর টালির চাল দিয়ে বানানো হয়েছে। এইরকম গ্রামের পরিবেশে মাটির বাড়িতে থেকে একটা রাত কাটানোর সৌভাগ্য সেদিনটা আমাদের করে দিয়েছিল এই ওশেন বিচ রিট্রিট ক্যাম্প। নিজের রুম থেকে ফ্রেশ হবার পর চলে আসলাম দুপুরের মহাভোজ খেতে, কারণ এত সুন্দর একটা জার্নির পর খিদেটাও পেয়েছিল বেশ। তাই আর দেরি না করে পৌঁছে গেলাম এখানকার ডাইনিং রুমে। আমাদের লাঞ্চে কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলু ভাজা রয়েছে, এদিকে ডাল আছে, এটা কি আছে
আচ্ছা, এটা পটল আলুর তরকারি আছে কষা, আর এদিকে মাছের ঝোল রয়েছে, আর এদিকে স্যালাড রয়েছে, আর এদিকে চালতা চাটনি রয়েছে, আর এদিকে রয়েছে একটা চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে রয়েছে কাঁকড়া। তো এই যে এটা রয়েছে, এইটা হচ্ছে কি টোটাল হচ্ছে কি প্যাকেজের মধ্যে, এইটা আপনারা যখন আসবেন আপনাদের যে পুরো টোটাল প্যাকেজটা নেবেন এর মধ্যে এইটা পুরো ইনক্লুড থাকবে। তো মাছটা সিজন ওয়াইজ চেঞ্জ হবে, নানা রকম মাছ আপনারা পেয়ে যাবেন। এইটা আমরা আলাদাভাবে নিয়েছি। তো এটার কত প্রাইস আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এদিকে রয়েছে চিংড়ি মাছ, আর এদিকে রয়েছে দেশি কাঁকড়ার ঝাল। পিরিতের নাগরদোলা বাসি আজ আপন ভোলা, পিরিতের নাগরদোলা মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অছিন পুরে, আকাশে পলাশ রঙ ঝলক ঝলক চল, আহারে বাহারে মন যমুনার জল হয় না, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল, ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল। তো এখানে ফার্স্টে যে প্যাকেজের মধ্যে যে মাছের ঝোলটা রয়েছে এটা দেখাচ্ছি। এটা সাইজটা দেখুন, এইরকম একটা বড় সাইজের মাছ রয়েছে, আর এরকম প্লেন আলু দিয়ে ঝোল রয়েছে, একদম লাইট ঝোল। মাছটা খেয়ে দেখি কিরকম। মাছটার মধ্যে কিন্তু কোনো কাটা নেই। সব থেকে বড় কথা, এরকম অ্যাম্বিয়েন্সে যাই খাচ্ছে বসে তাই ভালো লাগছে। সকালে ডাব হোক বা দুপুরের এরকম খাওয়া হোক। দেখা যাক, পুরো দিনটা পড়ে রয়েছে, কালকেও আপনাদের সাথে শেয়ার করবো আরও কী কী হয়। দুপুরের জমিয়ে খাবার খাওয়ার পর চলে আসলাম যার জন্য এখানে এত দূরে আসা, সেই সুবিশাল সমুদ্র সৈকতটিকে দেখবার জন্য। বলা বাহুল্য, এত বড় সমুদ্র সৈকত আর এত সুন্দর সমুদ্রের ঢেউ দেখে নিজেকে আটকানো খুব মুশকিল হয়ে গেছিল। মনে হচ্ছিল এক্ষুনি গিয়ে জলে ঝাঁপ দিই, কিন্তু দুপুরের এত সুস্বাদু খাবার গলা অবধি খাবার পর শরীরের কথা ভেবে নিজেকে আটকে রাখলাম। আর শুধু জলে পা ভিজেই মনকে সান্ত্বনা দিলাম এই বলে, কাল সকাল সকাল এসে এই সমুদ্র সৈকতের মজা নিতে হবে। এখন আমরা চলে এসেছি সেই ঝাউবনে, যেই ঝাউবনের কথা আপনাদের শুরু থেকে বলে আসছি। তো জাস্ট জঙ্গলটা দেখুন কীরকম লাগছে, মানে চারিদিকে শুধু ঝাউবন আর ঝাউবন। এই ঝাউবনের ঠিক পেছনেই রয়েছে আমাদের ক্যাম্প, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পেছনে রয়েছে সি বিচ। মানে আমি ঠিক মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে মাত্র 20 সেকেন্ডে আমাদের ক্যাম্প, আর 20 সেকেন্ডে পরই হচ্ছে কি বিচ। এই হলো কি ডিস্টেন্স। আর এত সুন্দর একটা জঙ্গলের একটা রোমাঞ্চ আপনারা নিতে পারবেন যখন এই বিকালবেলা বা দুপুরবেলা বা সন্ধ্যাবেলা যখন আপনারা আসবেন। একটা আলাদাই অনুভূতি এনে দেবে আপনাদের ট্রিপে। কারণ আপনারা সি বিচে অনেক ঘুরেছেন, সে দীঘাতে হোক বা মন্দারমণি হোক বা পুরীতে হোক, কিন্তু সি বিচের সাথে সাথে জঙ্গল, এই দুটো একসাথে একই প্যাকেজের মধ্যে পাওয়া, এইটা হচ্ছে কি সব থেকে বড় অ্যাডভান্টেজ এই দুবলাগুড়ির। এরকম জায়গায় যদি অনুভূতি নিতে চান, তাও আবার এত কম পয়সার মধ্যে, যদি হাতে দুদিনের ছুটি থাকে, টুক করে চলে আসুন এখানটায় থেকে পুরো একদম এনজয় করে যান এই জায়গাটা। এখানে আসলে আপনাদের খাওয়া দাওয়ার কোনো টেনশন করতে হবে না। তার কারণ হচ্ছে গিয়ে সমস্ত কিছু দায়িত্ব থাকবে এই ক্যাম্পেরই। আপনাকে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ ডিনার সমস্ত কিছু এই ক্যাম্পই করাবে। আপনাদের কাজ হচ্ছে শুধু আসা, এখানে এনজয় করা, তারপর দুদিন পর আপনারা বাড়িতে চলে যাবেন এখানকার সমস্ত স্মৃতি নিয়ে। তো আমি সমস্ত জিনিসটাকে আমি যতটা সম্ভব আমি প্যাকেজটাকে ভালো করে তুলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে নতুন একটা জায়গা আপনাদের সামনে তুলে ধরতে পারি, আর আপনারাও আপনাদের ফ্যামিলি পরিবার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে এই জায়গাটা চলে আসতে পারেন। সো দুপুরে লাঞ্চ করার পরে আপনারা যদি চান তাহলে এরকম শান্ত নিরিবিলি পরিবেশে এখানটায় চেয়ারের মধ্যে বসে অনায়াসে টাইম কাটাতে পারেন, অথবা চাইলে পাশেই যে ঝাউবন রয়েছে যেখানে আমি নিয়ে গিয়ে দেখিয়েছিলাম এতবার, তো এই ঝাউবনে গিয়েও আপনারা টাইম পাস করতে পারেন, অথবা আপনার বুক করা টেন্টে বা মাড হাউসেও আপনারা সময় কাটাতে পারেন। আমার মনে হয় সবথেকে বেস্ট লাগবে আপনারা যদি এরকম জায়গায় চুপচাপ এখানটা এসে বসে থাকেন এরকম শান্ত নিরিবিলি পরিবেশে, আর তার সাথে যদি এত সুন্দর সুন্দর নানা রকম পাখির আওয়াজ শোনেন, আমার মনে হয় না আর আপনাদের দরকার পড়বে আপনার নিজের রুমে যাওয়ার। তো এখানে বসে বসে অনায়াসে টাইম কেটে যাবে। এখন হচ্ছে গিয়ে সময় আমাদের এরকমভাবেই টাইম পাস করব। তারপরে আপনাদের সাথে দেখা হবে সন্ধ্যাবেলায়, কারণ সন্ধ্যাবেলায় এই ক্যাম্পের পুরোপুরি চিত্র বদলে যায়। সন্ধ্যাবেলা এখানে কি হয় সেটা চিত্র যতক্ষণ সন্ধ্যাবেলা হবে তখনই আপনার দেখাবো, কারণ এখানে সন্ধে হলেই এক সাইডে বারবিকিউ জ্বলে উঠবে, এক সাইডে ক্যাম্প ফায়ার হবে, আর চারিদিকে এখানে আলোর রশ্মিতে পুরো ভরে যাবে এই ক্যাম্পটি।
তো যাই হোক, সেটা সন্ধ্যাবেলায় দেখা যাক কতটা কি সুন্দর হবে, তখন তো সন্ধ্যাবেলা আসলে আপনাদেরকে দেখাতে পারবো। তো চলুন এখন আমরা এরমভাবে টাইমটা পাস করি। খুব সুন্দর দুপুরের খাওয়া দাওয়াটা হয়েছে, এখন একটুখানি ভালো রেস্ট না হলে তাহলে চলবে না। তো চলুন দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়, ততক্ষণের জন্য দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো দেখতে দেখতে এখন হয়ে গেছে গিয়ে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় এই গোল্ডেন রিট্রিট ক্যাম্প পুরোপুরি তার চেহারা বদলে দিয়েছে সকালের তুলনায়। তো সকালবেলা আপনাদের দেখেছিলাম ক্যাম্পটি কিরম ছিল, সারাদিন ধরে ঘুরি ঘুরি দেখালাম। আর এখন আন্দাজ করতেই পাচ্ছেন মোটামুটি এখন কীরকম অবস্থা। পাশেই এখন জোরে গান চলছে, আর এদিকে চারিদিকে আলো জ্বলে উঠেছে, আশেপাশে দেখাই যাচ্ছে কীরকম। আর পেছনে আমাদের যে কটেজগুলোতে যে আমরা রয়েছি এগুলো দেখুন, এক অদ্ভুত লাগছে। টালির চাল, তার উপরে একদম বেড়ার ছাউনি। আর এরকম পরিস্থিতিতে আমি পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই গোল্ডেন রিট্রিট সি বিচটা, এই ক্যাম্পটা এখন ঠিক কীরকম রয়েছে সেটা ঘোরানোর আগে এই সন্ধ্যাবেলায় এখন কিছু স্ন্যাক্স আমাদেরকে দেওয়া হয়েছে, তো সেগুলোই খাবো, খেয়ে তারপরে যাবো ক্যাম্পটা পুরো ঘুরে দেখবার জন্য। রয়েছে এরকম গরম গরম পকোড়া, আর সাথে রয়েছে চা। তো এরকম সন্ধ্যাবেলায় এরকম একটা পরিবেশে হাতে যদি এরকম একটা গরম গরম পকোড়া থাকে, আমার মনে হয় না আর কিছু দরকার আছে এরকম পরিবেশের জন্য। তো সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা একদম পারফেক্ট ছিল। দেখা যাক একটু পরে এখন ক্যাম্প ফায়ার জ্বলে উঠবে, সাথে বারবিকিউ অনেক কিছু হবে। যদি বারবিকিউটা প্যাকেজের বাইরে থাকে, যে কোনো জায়গায় যাবেন আপনারা, তো সেটার ব্যাপারে ইনফরমেশন দিয়ে দেবো। আর চলুন এখন ক্যাম্পটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখা সন্ধ্যাবেলা ঠিক এখন কী কী চলছে এখানে। এই যে ক্যাম্পের এখানে চারিদিকে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজু গাছ। তো দিনের বেলা এই গাছগুলো দেখিয়েছিলাম, তখন একটা ডেসক্রিপশন দিইনি, তো এখন বলে দিচ্ছি এগুলো হচ্ছে কাজু গাছ। আর এখানটায় আর কিছুদিন পর যদি আপনার ভিডিও দেখে আর আপনার মোটামুটি 15-20 দিন পর আসেন, এখানটায় কিন্তু কাজুতে, এখানে গাছগুলোতে ফল দেখতে পেয়ে যাবেন, মানে কাজু ফল দেখতে পেয়ে যাবেন। তো যেটা খুবই একটা ইউনিক জিনিস, যেটা আমাদের সচরাচর চোখে পড়ে না। তো এটা একটা খুব ভালো জিনিস করা হয়েছে। এই ক্যাম্পে গোটা চত্বর জুড়ে অনেক কাজু গাছ রয়েছে। আর এই হলো গিয়ে এখন ক্যাম্পের রাতের দৃশ্য পুরোটা। আর আমাদের কটেজটা দেখুন, মানে যে মাড হাউসে যেটাতে আমরা রয়েছি, মানে দারুণ লাগছে। মানে সবথেকে বড় জিনিস, এখানে টালিগুলো কিন্তু সিমেন্টের টালি নয়, টালিগুলো কিন্তু অরিজিনাল টালি দেওয়া রয়েছে, যেরকম হয় মাটির টালি, পোড়া মাটির ওই টালি ইউজ করা হয়েছে। আর এপারে বাঁশের কাজ করা হয়েছে। শুধুমাত্র এখানে যে লালটেনটা ইউজ করা হয়েছে, মানে হ্যারিকেনটা, এটা হচ্ছে গিয়ে কারেন্টের, মানে ইলেকট্রিকের হ্যারিকেন। আমি এটা লাইটটা বন্ধ করে এই জন্যই দেখালাম আপনাদেরকে। তো এটা হচ্ছে ইলেকট্রিক হ্যারিকেন, যদিও ফিলটা সেই একই আসবে। খুব সুন্দর লাগছে চারিদিকের অ্যাম্বিয়েন্সটা এরকম। তো এই হলো কি আমাদের সন্ধ্যাবেলার ওশেন বিচ ক্যাম্প। তো পেছনে চলছে একদিকে ক্যাম্প ফায়ার আর সামনে চলছে বারবিকিউ। তো চলুন এবার বারবিকিউটা কিরমভাবে হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। তো এখন চলে এসেছি এখানকার ডাইনিং রুম, যেটা এই ওশেন ব্রিজ ক্যাম্পের, সেটা হচ্ছে কি দেখতেই পাচ্ছেন কত বড় ডাইনিং রুম। তো এখন এইখানে আসার মেন কারণ হচ্ছে কি সন্ধ্যাবেলায় এখানকার যে স্পেশাল আইটেম, যেটা না খেলে এখানে আসাটা পুরোপুরি বেকার হয়ে যাবে, সেটা হচ্ছে গিয়ে এই ক্যাম্পের স্পেশাল বারবিকিউ। তো এটা হচ্ছে কি সেটা, এতক্ষণ ধরে বারবিকিউ প্রিপারেশনটা দেখাচ্ছিলাম যে বারবিকিউ কীভাবে তৈরি হচ্ছিল, তো এখন এটাই হাতে চলে এসছে। এখানে একটা জিনিস বলার আছে, অন্যান্য ক্যাম্প যেগুলো আমি ভিজিট করেছি বা যেখানে গেছি, তো ক্যাম্পে কি হয়, কিলো হিসেবে বারবিকিউ দেওয়া হয়, 500 টাকা বা 450 টাকা বা 600 টাকা করে বারবিকিউ দেওয়া হয়। কিন্তু অনেকেই ভাবেন যে আমরা 1 কিলো, দুজন এসছি, আমরা 1 কিলো নিয়ে কী করবো, তো অনেকটা ওয়েস্ট হওয়ার চান্সেস থাকে। কিন্তু এইখানটা সেই জিনিসটা একদম নেই। এখানে এক একটা পিস দেখাচ্ছি, যেমন এখানে দেখুন পিসটা একটা পুরো গোটা লেগ পিস রয়েছে। তো এরকম বড় বড় পিস থাকে, যেগুলোর দাম পড়ছে পার পিস 80 টাকা করে। তো যদি কম লোকে আসেন তাহলে আপনাদের কোনো চিন্তার কারণ নেই, যেটুকু দরকার সেটুকু আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখানে পার পিস বারবিকিউ 80 টাকা করে দেওয়া হয়। দেখতে দেখতে এখন হয়ে গেছে রাত্রিবেলা, মোটামুটি এখন বাজে প্রায় 9:30। তো 9:30 মানে এখন আমাদের ডিনার টাইম। আর ডিনার টাইমে এখানে কি কি রয়েছে খাবার রাতের বেলায়, সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো এই হচ্ছে কি আমাদের রাতের মেনু। তো রাতের মেনু কী কী রয়েছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এদিকে রয়েছে ভাত, আর এদিকে রয়েছে চিকেন
আর এই পাশে রয়েছে এটা মিক্স ভেজ রয়েছে, আর সাথে রয়েছে রুটি। তো আপনারাও যখন আসবেন তখন আপনাদেরও মধ্যে অপশান থাকবে ভাত বা রুটি, যেটা ইচ্ছে নিতে পারবেন। তো আমি এরকম নিয়েছি, আর যেরকম বলছিলাম বারবিকিউ চিকেন এখানে বেঁচেছিল, সেটা আমরা নিয়েছিলাম। পুরো মাখন চিকেনটা খেয়ে দেখি। চিকেনটাও গুড মর্নিং সকলকে, আর একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত। তো কালকের দিনটা তো দারুণ কেটেছিল, যেরকম দেখালাম পুরো সারাটা দিন। আর আজকে হচ্ছে কি বাড়ি ফেরার পালা। তো যাওয়ার আগে আমরা এখন যাব সকালের সি বিচটা দেখবার জন্য। কারণ আপনাদেরকে গতকাল আমি দিনের বেলায় সি বিচ দেখিয়েছিলাম, এখন বাজে ভোরবেলা সবে 6টা। তো ধীরে ধীরে পাখি জেগে উঠেছে, চারিপাশে কিচিরমিচির আওয়াজ হচ্ছে। এত সুন্দর জঙ্গলের পাশে যদি সকালবেলা উঠে আপনাদের সাথে না শেয়ার করি এখানে জায়গাটা, তো এখানে আসাটা পুরোপুরি বেকার হয়ে যাবে। তো এখন যাই। তো বিকাশদা উঠে গেছে অলরেডি, যাচ্ছে এদিক থেকে। দেখুন চারিদিকটা কীরকম কুয়াশায় পুরো আচ্ছন্ন লাগছে চারিদিক, মানে দারুণ। মানে সি বিচের সাথে সাথে জঙ্গল, এটা একটা ইউনিক কম্বিনেশন। তো এখনও যারা যারা গেস্ট এসেছিলো কেউই মনে হয় ওঠেনি, আমি আর বিকাশদাই শুধুমাত্র উঠেছি। এখন যাচ্ছি সকালবেলায় জঙ্গলের দিকে। তো এই জায়গাগুলি কালকে রাত্রিবেলা ছিল, যেগুলোতে এখানে হয়েছিল বারবিকিউ, আর এখানটা চলছিল ক্যাম্প ফায়ার। সো আমাদের ক্যাম্পটা এখন এই দিকে, আর আমরা এখন এসে পড়েছি ঠিক জঙ্গলের মাঝখানে। মানে কি দারুণ লাগছে ভিউটা চারিপাশে দেখুন, আর চারিদিকে সকালে এখন পাখি ডাকছে। মানে দারুণ জায়গা, দারুণ, অসাধারণ। সো ফাইনালি এখন আমরা পৌঁছে গেলাম এই বিচে। তো এখন ভাটা চলছে, জোয়ার একটু পরেই আসবে, মোটামুটি 9টার মধ্যে চলে আসবে, 9টা সাড়ে 9টা। তো যদি ততক্ষণ থাকি আমরা ডেফিনেটলি এখানটায় এসে আরেকবার নিয়ে যাব। ওইখানটায় জেলেরা মাছ ধরছে, ওই দিকটাও যাবো একবার। বালি দিয়ে হাঁটছি, বালিগুলো না মনে হচ্ছে না বরফের মতন ঠান্ডা হয়ে রয়েছে। খালি পা হেঁটে দেখো একবার, কেমন ঠান্ডা, দারুণ। আর সূর্যটা, ওফ, এখানটায় পয়সা উঠে যাচ্ছে আজকে। কেমন লাগে সূর্যটা? সত্যি বলছি, এই ক্যাম্পে এসে এই যে ভিউটা আমরা পাই, যে জঙ্গলের মধ্যে দিয়ে বিচে আসার, এখানে যখন আপনারা আসবেন, এই যে হেঁটে আসবেন এখান থেকে 2 মিনিট লাগবে হয়তো জঙ্গল থেকে হেঁটে আসতে, এখানেই আপনাদের মন ভালো হয়ে যাবে। এত একটা পিছনে দেখুন গভীর অরণ্য, তার মাঝখান থেকে এসে সামনেই পাবেন সি বিচ, আর এরকম সকাল সকাল এরকম সূর্য উদয়। এ তো এক আলাদাই অনুভূতি এনে দেয় পুরো ট্রিপটাতে। আর সামনে দেখুন, চলুন ওখানটা কি মাছ ধরছে একবার দেখে আসি। ওখানটা কিছু মাছ টাছ ধরছে ওনারা। কি আছে, মাছ ধরে আসলে না যাবে গো ধরতে? ধরতে যাবে মাছ না? ও এগুলো নিয়ে আসলে? কি মাছ এগুলো? ও ধরো ঝাড়ো। পুঁটি মাছের মতো লাগছে, কিন্তু এটা সামুদ্রিক মাছ। কি এটা বললো, গুন্ডি ভেড়া নাকি? দেখো কত আছে এর মধ্যে। এই মাছটার নামটা কি বললে? গুন্ডি কইরা। ও, আমার দিকে হয়তো অন্য কিছু বলে। সূর্যটা লাগছে। সকালের অপরূপ সি বিচের দৃশ্য দেখার পর ফিরে এলাম আমাদের ক্যাম্পে।
আর তারপর গরম গরম চা আর বাঙালির প্রিয় জলখাবার লুচি তরকারি ডিম সেদ্ধ আর মিষ্টি দিয়ে সেরে নিলাম সকালের ব্রেকফাস্ট। দেন হাতে নিয়ে নিলাম ডাব আর চলে গেলাম সি বিচের উদ্দেশ্যে সমুদ্র সৈকতের আসল মজাটি নিতে। আর এইভাবে ঘন্টার পর ঘন্টা আপনারা এরকম বিচে এরকম আরাম করতে পারবেন। এরকম সুন্দর এরকম রেস্ট করার জন্য জিনিস বানানো রয়েছে, জানি না এগুলোকে কী বলে, আমার ঠিক আইডিয়া নেই। তো এইগুলো আমি অনেক দেখেছি, অনেক ভিডিওতে অনেক ফটোতে এরকম দেখেছি, এরকম সমুদ্রের ধারে এরকম বেডগুলো বানানো হয় যেখানে সবাই শুয়ে রেস্ট করতে পারে। তো এই জিনিসটা এখানে রয়েছে। আর সামনে এরকম হালকা করে বক্স বাজছে, সামনে আমাদেরই ক্যাম্পের যারা গেস্টরা এসছে তারা এখানে সব সাঁতার করছে, সুইমিং করছে, সব সমুদ্রে দাপাদাপি করছে। আমরা এতক্ষণ ধরে ছিলাম, এখন এসেছি একটু হালকা চিল মারতে, রিল্যাক্স হতে। তো আপনারাও যখন আসবেন এরকম পরপর এরকম দেখুন লাইন দিয়ে কতগুলো এরকম করা রয়েছে বেড, এখানে আরাম করে আপনারা বসতে পারেন। আচ্ছা, সামনে এরকম সুন্দর সমুদ্র দেখতে দেখতে বিন্দাস এরকমভাবে শুয়ে থাকবেন, কারণ দুদিনের জন্য এসছেন তো ভালো করে এনজয় করে যাবেন। সো এখন চলে এসেছি আমরা এই দুবলাগড়ি সি বিচে। আর ঢেউ দেখুন শুধু, আরে অসাধারণ ঢেউ। আর জলটা কতটা পরিষ্কার, মানে আমাদের এই দীঘা বা মন্দারমণি তার তুলনায় তো হাজার গুণ ভালো, এটুকু বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে কি পুরো নির্জন সি বিচ, মানে আমরা পুরো গোটা সি বিচের মধ্যে, আরে বাপরে, তো গোটা সি বিচের মধ্যে মাত্র আমরা এরকম 10-12 জন রয়েছি এখন আপাতত। তো এরকম যারা ভার্জিন নির্জন সি বিচ পছন্দ করেন তাদের জন্য এটা একদম দারুণ জায়গা। আর ঢেউ নিয়ে তো কোনো কথাই হবে না, আমি সামনেই দেখাচ্ছি ঢেউটা কতটা। আর এই শীতকালের জন্য এটা পারফেক্ট কেন বলছি, রোদ হালকা হালকা রয়েছে, ওয়েদারও ঠান্ডা, আর তার মধ্যে এরকম বেশ ঠান্ডা ঠান্ডা জল, ও অসাধারণ। তো এবারে কিন্তু এই শীতকালে এই নতুন ডেস্টিনেশনে আসা একদম চাই। সব থেকে বড় ব্যাপার এরকম জল এত পরিষ্কার, আর তার থেকে বড় কথা নির্জন সি বিচ, সাথে রয়েছে লাল কাঁকড়ার পুরো সম্ভার, মানে দারুণ একটা জায়গা আপনাদেরকে খোঁজ দিলাম। এই শীতকালে দুদিনের হাতে ছুটি নিয়ে চলে আসুন এই দুবলাগড়ি সি বিচ ক্যাম্পে। আর আমরা যে রেজর্টে রয়েছি যদি ভালো লাগে তো ওই রেজর্টে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দারুণ দারুণ, শুধু জলটা কতটা আছে দেখুন, পুরো বুক অবধি আমার চলে এসছে, আর একটুখানি গেলে পুরো গলা অবধি চলে যাবে। তো ক্যামেরা নিয়ে আর বেশি এর থেকে দূরে যাবো না, এটাই ঠিক আছে, নাহলে বেকার বেকার ক্যামেরাটা যাবে শেষ হয়ে। তো এরকম একটা এত সুন্দর জায়গা আপনাদেরকে শীতে উপহার দিচ্ছি। এরকম ব্যাক টু ব্যাক জায়গা আসতে থাকবে এই পুরো শীতকাল জুড়ে। তো চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, এরকম অনেক নতুন নতুন জায়গার সন্ধান দিতে থাকবো। এরকম একটা নির্জন সমুদ্র, ও সাথে এরকম দারুণ ঢেউ আর নির্জন সি বিচ, আর সাথে রয়েছে অঢেল খাবার দাবার। এরকম একটা স্মৃতি আসা চাই এরকম একটা জায়গায়। আমি অনেক জায়গায় অনেক বিচ দেখেছি, যেমন মন্দারমণি, শঙ্করপুর, এখানে মনে হচ্ছে কোনো প্রাকৃতিক সুইমিং পুলে চলে এসেছি। এটা একদম ঠিক একবারে কথা। পরিষ্কার জল, আর তার মধ্যে আবার ঢেউ, সুইমিং পুলের মধ্যে মনে হচ্ছে খুব বড় ঢেউ। এই মন্দারমণি শঙ্করপুরের সাথে তুলনা করা যায় না। এটা সত্যি কথা, ডুবে যাচ্ছি। এটা সত্যি কথা। মন্দারমণিতে এই কদিন আগেও আমি ঘুরে আসলাম, ওখানে কিন্তু ঢেউ বলতে গেলে কিছু নেই, অনেক দূর গেলে ঢেউ তো পাওয়া যায় না, হ্যাঁ একটু কোমর অবধি জল আসবে, ঢেউয়ের জন্য অপেক্ষা করতে হবে অনেকক্ষণ, সে 7-9 মাসে একবার হয়তো ঢেউ আসবে। কিন্তু এখানে সেটা নয়, এটা ব্যাক টু ব্যাক ঢেউ এসে যাচ্ছে। আর আমাকে বেশি দূর যেতে হয়নি, সামান্য একটু এসেছি, তাতেই পুরো গলা অবধি জল, মানে আরেকটু গেলে তো পুরো ডুবে যাবো। তো এটা একটা পুরো সার্থক হয়েছে আসা। আর মন্দারমণির পরে এরকম একটা ট্রিপ, সত্যি কথা বলবো ওয়ার্থ ইট ছিল এই ট্রিপটা। এরকম একটা সুন্দর ভার্জিন বিচ যেখানে পুরো মানুষের কোলাহল নেই, আর কোলাহল না থাকলে জানেন যে পলিউশনের চান্সেস খুবই কম থাকে। তো পলিউশন সেরকম কিচ্ছু নেই, পুরো পরিষ্কার পরিষ্কার জল। আমি জলটাও জাস্ট দেখাচ্ছি, দেখুন এক ফোঁটা কোনো নোংরা নেই জলে, একদম পরিষ্কার জল দেখুন।
চলুন এইবারে আপনাদের এই গোল্ডেন বিচ রিট্রিট ক্যাম্পে থাকলে আপনাদের কিরম খরচা হতে পারে সেটার ব্যাপারে একটা আইডিয়া দিয়ে দিই। যদি আপনারা আমাদের মতন মাড হাউসে থাকেন তাহলে পড়বে পার হেড পার ডে 1799 টাকা করে। এরকম ভাবার কোনো দরকার নেই যে এরকম জায়গায় এসছেন যে ওয়াশরুমটা কিরকম হবে। ওয়াশরুমটা দেখুন জাস্ট কতটা বড় আর কতটা নিট অ্যান্ড ক্লিন। এরকম একটা সুন্দর ঘর হয়ে যাবে এরকম জায়গায়। এর ঠিক পরেই রয়েছে ধানের গোলার আদলে তৈরি হোগলা হাউস, যেখানে থাকলে আপনাদের থাকা প্লাস খাওয়া নিয়ে পড়বে পার হেড পার ডে 1499 টাকা করে। পুরো আমাদের যেরকম ধানের গোলা হয় দেখতে এক্স্যাক্টলি ওরকম। ভেতরটা দেখুন শুধু জাস্ট মানে এরকম একটা জঙ্গলের পরিবেশের মধ্যে এরকম একটা জায়গায় থাকার অনুভূতি এটা আলাদাই মজা এনে দেবে। আর সব থেকে এখানে খাটটা দেখুন, যেটা সব থেকে ইউনিক লেগেছে। প্রত্যেক জায়গায় আপনারা এরকম বেড দেখতে পান, কিন্তু এখানটায় দেখুন এরকম বাঁশ দিয়ে বানানো একটা মোটা জিনিস করা রয়েছে, তার উপরে রয়েছে এরকম মোটা গদি, আর ওখানে এরকম বিছনা। তোমরা 3 জন হয়ে যাবেন এটাতে? 4 জন হয়ে যাবে। তো 3 থেকে 4 জন আরাম করে হয়ে যাবে এটা। আর এখানে একটা এরকম ছোট জানলাও রয়েছে। আর এদিকে দেখুন, যেন মনে হবে যেন পুরো একদম একটু কোনো গ্রামের বাড়িতে রয়েছেন। এক টুকরো ছোট্ট একটা এরকম একটা হ্যারিকেন লাগানো হয়ে রয়েছে এরকম ছোট। আর এদিকে একটা এরকম জানলা। তো এখানে খুলে দিলে আরাম করে এখান থেকে বসে বসে হাওয়া পাবেন। তো এখানটা দেখিয়ে দিচ্ছি। এখানটা হচ্ছে গিয়ে এই ক্যাম্পের সব থেকে যে স্পেশাল অ্যাট্রাকশন, সে যে কোনো ক্যাম্পেরই হোক, সেটা হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চারি টেন্টগুলো। তো এখানে টেন্ট আমি দেখাচ্ছি। সো এই হলো গিয়ে আমাদের অ্যাডভেঞ্চার টেন্ট। জাস্ট আমি টেন্টের ভেতরে গিয়ে আমি বাইরের ভিউটা এখান থেকে দেখাচ্ছি। জাস্ট দেখুন, আপনার টেন্টে এখানে বসে বসে পুরো ক্যাম্পের অনুভূতিটা নিতে পারবেন, যেখানে চারিদিকে রয়েছে এরকম কাজু বাগান, আর চারিধারে রয়েছে এরকম ঘন অরণ্য, পাশে রয়েছে ঝাউবন। আর যখন জোয়ার আসে তখন এখানে বসে বসে আপনারা সমুদ্রের গর্জন শুনতে পাবেন। এই অ্যাডভেঞ্চার টেন্টে যদি আপনারা এই অ্যাডভেঞ্চার টেন্টে একদিন কাটাতে চান, তাহলে আপনাদের পড়ছে 1299 টাকা পার হেড, থাকা প্লাস খাওয়া দুটো নিয়ে। তো এটা পার হেড পড়বে 1299 অ্যাডভেঞ্চার টেন্টে। আর এরকম টেন্টের সাইজে মোটামুটি 2 থেকে 3 জন আরাম করে হয়ে যাবে। তো এই হয়ে গেল টেন্ট। এখানে অনেকগুলো টেন্ট আছে। এ পাশে রয়েছে ফ্যামিলি টেন্ট, বা বড় যদি কোনো গ্রুপ আসে তাদের জন্য। এখানে ক্যাপাসিটি কত? 6 জন। তো এখানে মোটামুটি 6 জনের হয়ে যাবে ক্যাপাসিটি এই টেন্টগুলোতে। তো যারা বড় গ্রুপ নিয়ে আসেন বা ফ্যামিলিতে যারা মেম্বার বেশি একই টেন্টে থাকতে চাইছেন, তাদের জন্য এগুলো। একবার একটু সাইডে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোতে সব গেস্টরা ছিল। তো এই হলো কি এত বড় সাইজের টেন্ট, দেখতেই পাচ্ছেন এখানে কতজন আরাম করে শোয়া যাবে, এরকম বড় টেন্ট। এবার টেন্টে যারা থাকবেন বা ওই ধানের গোলার আদলে তৈরি যে ঘরগুলো বানানো হয়েছে ওগুলোতে যারা থাকবেন, তাদের জন্য এখানে হয়েছে গিয়ে বাথরুম। তো এখানে অনেকগুলোই বাথরুম রয়েছে, তো সেইটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর একটা ছোট্ট জিনিস ইনফরমেশান দেওয়ার আছে এই ওশেন ব্রিজ ক্যাম্প নিয়ে, যেটা আপনাদেরও শুনে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে ধরুন আপনারা কেউ কাপেল আসলেন বা ফ্যামিলি মেম্বার আসলো, একটা ফ্যামিলি আসলো তাদের। এবার আসার পর এবারে ধরুন আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে কারোর বার্থডে আছে বা কারোর কোনো একটা স্পেশাল কোনো দিন রয়েছে, অ্যানিভার্সারি হোক বা যে কোনো আপনার স্পেশাল কোনো একটা মুহূর্তকে এরকম জায়গায় যদি এসে স্মরণীয় করতে চান, তাহলে সেটার ব্যবস্থাও এখানে করে দেওয়া হবে। তো তার জন্য আপনারা যখন কল করবেন এখানকার দেওয়া বুকিং নাম্বারে, তো আপনারা বলে দেবেন যে আপনারা কী প্ল্যান করতে চান, মানে কি আপনাদের স্পেশাল অকেশনটা কী আছে সেটা শুধু এনাদের জানাবেন। এনারা সমুদ্রের পাড়ে পুরো সুন্দর করে ওরকমভাবে সাজিয়ে দেবে একটা সারপ্রাইজ একটা দেওয়ার জন্য। সেই আপনার স্পেশাল মেম্বারকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য পুরো অর্গানাইজ এখানে এরাই করে দেবেন। তো আপনারা কল করে নিতে পারেন বুকিং নাম্বারে, তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। সেই যদি স্পেশাল দিনটাকে স্মরণীয় করতে চান এরকম একটা জায়গায়, তাহলে তার সমস্ত ব্যবস্থা এনারাই করে দেবেন। সো আমার তো এখানে প্ল্যান কমপ্লিট হয়ে গেল, আর আমার এখন যাওয়ার সময় হয়ে এসছে। মোটামুটি আপনাদের ট্যুর প্ল্যানটা যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে যাওয়ার সময় একজন দাদার সাথে দেখা হয়ে গেল, তো আমি আর কিছু বলবো না। হাই, সবাই কেমন আছেন? হ্যাঁ, আশা করি খুব ভালো আছেন। ভিডিও দেখছেন তো? দুর্দান্ত ভিডিও বানাচ্ছে, দেখুন দেখুন। আর যাওয়ার আগে একটা অবশ্যই লাইক দিয়ে যাবেন যদি ভালো লাগে ভিডিওটা। আর কিছু বলার নেই, এরকম একটা আশীর্বাদ যদি পাওয়া যায় আর কিছু বলার থাকে না। তো পলাশদার সাথে দেখা হয়ে গেল। তো আচ্ছা, তো এই দুজন দাদা এসছেন আজকে। তো আজকে এনারা থাকবেন, আমরা আজকে এখান থেকে চেক আউট করছি। তো ভিডিও অবশ্যই দেখবেন, আমারটাও দেখবেন, আর দাদারটা তো বলারই দরকার নেই। তো চলুন দেখা হচ্ছে কি পরবর্তী আরেকটা নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই।